সারিঘাটে যাবে, মাইয়া দেখবে, মাইয়া পটাবে, এই জন্য আইফোন ধার করে নিয়ে আসছে। বুঝছো কিছু? ও আচ্ছা ভাই, আপনার ভাইয়ের মালা আমার কাছে। সরি, ফোন, অন্য কিছু না ভাই। ফোন দিছেন, ঠিক আছে, এটা দিয়েন না কিন্তু। কে রে ভাই তুমি? তোমার কি হাগু আইছে নাকি? চেয়েছে ভাই, এত হর্ন দিতেছেন কেন? হাগু মাগু ধরছে নাকি? এ হামারা কাশফুল হে, এ হাম হে, আর এ রোদ হে। ফাইনালি আমরা পুলিশের পেরা ছাড়া আসতে পারছি। আস্তে ਮੈਨੂੰ ਮੇਰੇ ਕੋਲੋਂ ਹੱਥ ਜਾ ਛਡਾ ਕੇ ਹੁਣ ਜਾਣਦੇ ਹੋਗੇ 9:45 ਓਏ ਓਏ ਨੀ ਤੂੰ ਸੋਹਣੀ ਬਾਲੀ ਕਰਦਾ ਦਿਲ ਮਿਲਣ ਨੂੰ ਕਾਲੀ ਖਾਤੋਂ ਤੂੰ ਡਰਦੀ ਕੁੜੀਏ ਲਾ ਲਈ ਮੇਰੇ ਨਾਲ ਜੇ ਯਾਰੀ ਓਏ ਓਏ ਨੀ ਤੂੰ ਸੋਹਣੀ ਬਾਲੀ ਕਰਦਾ ਦਿਲ ਮਿਲਣ ਨੂੰ ਕਾਲੀ ਖਾਤੋਂ ਤੂੰ ਡਰਦੀ ਕੁੜੀਏ ਲਾ ਲਈ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এন্ড ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর বর্তমানে আমি আছি হচ্ছে ফুলার রোডে। সামনে হচ্ছে আমার বাইক, হৃদয়ের বাইক, ওই যে আর একটা V3 কি এক্সজস্ট। ভাই আমার এক্সজস্ট লাগে আজকে, দেন না, দেখাইতেছে যে আজকে পুরো মাকা সাকা করে দিবে। আয় হায়, সাইফুল ইসলাম কালা গেল কই? আচ্ছা, এখানে হচ্ছে সাইফুলও ছিল, মেবি ওই একটু চক্কর মারতে গেছে। তো আমরা হচ্ছে এখন এখান থেকে বের হবো। এখানে আসছি হচ্ছে এখন বাজতেছে 9:43। এখানে আসছি হচ্ছে আমরা 9টার দিকে। এখানে এসে আমার বাইকটা, হৃদয়েরটা, ওইটা, সাইফুলেরটা কয়েকটা সিনেমাটিক শট নিলাম। ভাই বড়া বড়া, হ্যাঁ কো আমি আপনার দেখাই অরিজিনাল জিনিস বড়া, বুক বড়া ভাই, অশ্লীল বলাবান, বুঝছেন ভাই? এটা কি গোল্ড? হ্যাঁ, তারপরে এই জায়গাতে কি একটা দেখা গেল গোল্ড। চলো আর কত সোহেল ভাই? তাইলে ভাই আপনি তো আমাদের লগে যাবেন না, দেখা হবে ইনশাল্লাহ। আসেন না আজকে? ঠিক আছে, ঘুরে টুরে আমরা আসি, দেখা হবে দুপুরে। চলেন ভাই ঘুরে আসি। ও রিজবিরও তো আপনি আবার এদিকে আইতে বলছেন না? ও তাহলে আবার প্যারা খাবে, থাক, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওই মিয়া চলেন, আপনার তুমি ঢাকাইতে দূরবো এখন। ওই তেল নিতে হইব। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। তো আমার বাইকে হচ্ছে ফুয়েল নেই, যার কারণে এখন মৎস্য ভবনে যাবো। ওইখানে গিয়ে ফুয়েল নিব, দেন হচ্ছে কি অবস্থা ওস্তাদ? দেন হচ্ছে আমরা যাব একটু সারিঘাটে। সামনে হচ্ছে আমাদের মাকাসাকা ভাই এক্সজস্ট ইনস্টল দিচ্ছে। হৃদয় কই? এস Xtreme স্কোয়াড। হৃদয় একটু চেতায় দিই। ভাই আমার চেতা গেছে অলরেডি।
দুইটার এক্সজস্টের সাউন্ড কেমন লাগতেছে? হৃদয়ের এক্সজস্টের সাউন্ড অনেক জোস লাগতেছে আমার কাছে, আর আমারটা তো আমারটাই। তো হৃদয়ের বাইকটা যে কোনো একটা প্লেসে রাখবো, রেখে ওইটার এক্সজস্টের যে সাউন্ড এটা আপনাদেরকে শোনানোর ট্রাই করব। সামনে হচ্ছে ফুয়েল পাম্পের থেকে ফুয়েলটা নেই, দেন ওইখানে একটু দাঁড়াই, অ্যান্ড হৃদয়টা আর আমারটার এক্সজস্টের যে সাউন্ড, এই সাউন্ডটা একটু শোনাই আপনাদেরকে। সো তেলের পাম্পে ঢুকি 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 ঢুকি। ওকে ওকে। A few moments later. তো এটা হচ্ছে আমার স্করপিয়ন, আর এটা হৃদয়ের, এটা কি লিও বেঞ্চ না? আচ্ছা, এটা হচ্ছে হৃদয়ের এক্সজস্ট, আর এটা হচ্ছে লিও বেঞ্চ। দেখতে কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর লাগতেছে, রেইনবো কালার। ভাই স্টার্টটা দাও, সাউন্ডটা শোনাই। সেই একটা সাউন্ড। বেসটা খুব ভালো। হ্যাঁ হ্যাঁ। আরেকটা লাগানো আছে, তাহলে আরো বেসটা দিবে। ডিবি কিলার কয়টা লাগানো? ডিবি কিলার একটা লাগানো। একটা লাগানো। একটা পিলার আছে। ও আচ্ছা আচ্ছা, এটাতে হচ্ছে একটা ডিবি কিলার লাগানো আছে। ঠান্ডা, পুরা ঠান্ডা। আচ্ছা আচ্ছা। তো এই টাইপের এক্সজস্ট যদি আপনারা কেউ চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে এক্সট্রিম মোটোতে। আর যদি আপনারা দেখে কিনতে চান সেক্ষেত্রেও চলে আসতে পারেন আমাদের শপে। তো আর আমারটার সাউন্ড তো আপনাদেরকে আগেও শোনাইছি। এখন হচ্ছে আমরা এখান থেকে এই যে দুইজন, আর আমরা দুজন, চারজন যাব হচ্ছে এখন। ওই যাব কই? সারিঘাট। কি দেখতে ভাই? কি দেখতে? কি দেখতে? মাইয়া দেখতে। মাইয়া? মাইয়া কই থেকে আইব মিয়া এখন? ব্যাকগ্রাউন্ডে মনে কইতাছে ভাই মাইয়া দেখতে যা মোহন ক্যামেরা বাকি সারি ফোন দিতে। ভাই এক কি ক্যান্টিন থেকে তো জানেন কেন? কয়েকটি মেয়েরা শর্টে পছন্দ করে। ও আচ্ছা, এই কাহিনী। হ্যাঁ বুঝছি। শর্টস আমার অনেক সেক্সি লাগে। ওরে বাবা, ওরে ভাই চলো, লেট হয়ে গেছে। চলো চলো। মায়া কি না? ওইটা কি তোমার নতুন? আলাপ কি রাখছি? সারিঘাটে যাবে, মাইয়া দেখবে, মাইয়া পটাবে, এই জন্য আইফোন ধার করে নিয়ে আসছে। বুঝছো কিছু? পড়া মুখে দেখেন ওইটা রইছে। ও আচ্ছা ভাই, আপনার মায়ের মালা আমার কাছে। সরি, ফোন, অন্য কিছু না। ভাই ফোন দিছেন, ঠিক আছে, এটা দিয়েন না কিন্তু। হ্যাঁ, এদিক দিয়ে আবার পানি কেন? বৃষ্টি হয়েছে নাকি এদিকে আবার? আচ্ছা, এদিকে মেবি রোডে পানি দেওয়া হয়েছে। হৃদয়ের আর আমার বাইকের এক্সজস্টের ডিবে গিলার আজকে খোলা, মানে একটা লাগানো আছে, একটা খোলা। তো একটা খোলা অবস্থায় যে সাউন্ড, যদি দুইটা ডিবে গিলার খুলে রাখি তাহলে বুঝতেছেন ব্যাপারটা, মানে সাউন্ডটা হবে মামুরা যেমনে ঢুকাই দেয়। দুইটার সাউন্ড কিন্তু অনেক ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম। মোটু ভাইরা আগে দিতে হবে। মোটু ভাইরা আগে দিলে সামনে যে সার্জেন আছে, মোটু ভাই দেহ দেখেই ভয় পাওয়া যাবে। ওই মোটু ভাই কো, আগে যান ভাই, আগে যান। মোটু ভাই আগে যায় না।
তো আজকে আমাদের সাথে পান্ডা থাকলে ভালো হতো, বাট পান্ডা নাই। কে রে ভাই তুমি? তোমার কি হাগু আইছে নাকি? ও মোটু ভাই, চেয়েছে ভাই, এত হর্ন দিতেছেন কেন? হাগু মাগু ধরছে নাকি? মোটু ভাইয়ের অবস্থা, হাফ প্যান্ট পরে বের হয়ে গেছে। তো হৃদয় ভাই চেতে গেছে অলরেডি। A few moments later. তো কাহিনী যেটা হয়েছে সেটা হচ্ছে, আমরা 3টা বাইক এখানে চলে আসছি, বাট আমাদের সাথে যে মুটু ভাই ছিল সে পিছন থেকে হারাই গেছে। তো আমরা যখন হানি ফ্লাইওভার ধরে আমরা টোলটা দিয়ে এদিকে চলে আসছি, মেবি উনি আর এদিকে আসে নাই, উনি যাত্রাবাড়ি চলে গেছে। পুরাই মাকা সাকা। হৃদয় চিপাতে ভিড় হয়ে গেছে। এই টাইপের ক্লোজ কল মারা কিন্তু অনেক রিস্ক, কারণ যদি 6-9 হয়ে যায় একদম আপনি ভুগে চলে যাবেন। আসসালামু আলাইকুম। কিরে ভাই, কারে সিগন্যাল দিতেছে? আমার তো বেচিমেচি পুরা লক হয়ে গেছে। মেবি আমরা ঢুকবো হচ্ছে বামে দিয়ে, যদিও আমি চিনি না, অনেক আগে গেছিলাম। ইয়েস, সাইনবোর্ড টাইনবোর্ড নাই। এই প্লেসের নাম কি? A few moments later. তো আমরা মেবি রং একটা রোডে চলে গেছিলাম। তো এইটার জন্য এই যে চকের ভিতর দিয়ে এখন হচ্ছে আমাদের যাইতে হইতাছে। এ হামারা কাশফুল হে, এ হাম হে, আর এ রোদ হে। বাইরে ভাই, আমরা তো পুরা কাশফুলের জঙ্গলে ঢুকে গেলাম। চারিদিকে শুধু কাশফুল আর কাশফুল, কাশফুল আর কাশফুল। কই কাশফুল কই? হ্যাঁ, হে পুরা মাইখা গেছি তো কাশফুল দিয়া, পুরা কাশফুল দিয়ে হৃদয় আর আমাদের সাইফুল ইসলাম কালা মাকা সাকা হয়ে গেছে। ভাই পুরাই মাকা সাকা লাগতাছে। কাশফুল দেখতে আইছো না? কাশফুল দু একটা না লাগলে হইব? এই আমারও তো দিলাই আছে। আয় হায়, দেখি তো ভাই কি অবস্থা এটার ভিউ। এ ভাই পুরাটাই তো কাশফুল আর কাশফুল। ফেমিকন আর ফেমিকন। ফেমিকন ये हम है
ये हमारा काशफुल है और ये हमारा बाइक है और यहाँ बड़ी पहाड़ी हो रही है। তো দুইটা বাইক হচ্ছে এখানে, আর আমারটা রেখে দিছি হচ্ছে, যদিও কাশফুল নাই তেমন, বাট তারপরেও আছে। তো আমাদের এখানকার কাজ শেষ, ফটোশ্যুট ডান, সিনেমাটিক শট ডান। তো সাইফুল ইসলাম কালা মেবি সামনে চলে গেছে। এত পরিমাণে গরম আর এত পিপাসা লাগছে, সাইডে হচ্ছে এই যে পুকুরের মতো, মনে চাইছিল যে পুকুরে একটা লাফ দিয়ে দিই। তো আমাদের সাথে যে মোটু ভাই আসছে, মোটু ভাই হচ্ছে আপনার সারিঘাটে গিয়ে দাঁড়ায় আছে। ওরে বাপরে, ও সাইফুল ইসলাম কালা এখানে। A few moments later. আমার গোপ্রোটা এতটা প্রবলেম করতেছে যেটা আসলে বলার মতো না। তো আমরা হানি ফ্লাইওভারে ইন করে ফেলছে। Years later. আর ঘড়িতে বাজতেছে হচ্ছে 5:13। আমরা একটু লেট করে বের হয়েছি, কজ প্রচুর পরিমাণে রোদ ছিল আজকে আর গরমও ছিল অনেক। তার জন্য চিন্তা ভাবনা করলাম যে একটু পরে পরে যাই। আজকে মূলত যাবো একটু যমুনা ফিউচার পার্কে। তো ওইখানে যাব হচ্ছে, ওইখানে আমাদের নতুন একটি আউটলেট ওপেনিং হয়েছে। ভিট ওপেনিংয়ের টাইমে আমার যাওয়া হয় নাই, দ্যাটস ওয়াই হচ্ছে আজকে বের হয়ে গেছি সাইফুল ইসলাম কালা অ্যান্ড হৃদয় অ্যান্ড আমি। ওই মিয়া দূরে দাঁড়ায়। আচ্ছা, সিগন্যাল এখানে পড়ছে, তো আমরা একটু চামে চামেই থাকি। ওকে, ঠিক আছে ব্রো, ওরা পাঠাই দেই, তুমি আগে যাও। এক্সজস্ট কি গরম করে ঢুকিয়ে দিবে? কি গরম হয়ে গেছে? গরম হয়ে গেছে না একদম। তো এই হচ্ছে কাহিনী। এখন জ্যামটা শেষ করে দিন, আপনাদের সাথে আবার আসতেছি। When the sun goes up, when the sun goes down. It's been 6 days now with insomnia. Try to touch my skin, but I feel nothing. I just think of you, don't know what to do. Clock is ticking out when I hear the sound, like an empty song playing all day long. And I'm on my feet, but I feel no pain. I pretend to smile, but I cry inside.
ওকে, আমরা এখন যাব হচ্ছে সোজা, আই মিন ডাইন সাইডে গেলে হচ্ছে আপনার 300 ফিট, অ্যান্ড যাব হচ্ছে আমরা এখন যমুনা ফিউচার পার্কে। রে বাবা রে, শেট, যে জ্যাম লাগছে এখানে, কতক্ষণ লাগে আল্লাহ জানে। যদিও 2 মিনিটের রোড, 2 মিনিটের রোড এখন লাগবে হচ্ছে 15 থেকে 20 মিনিট। আমরা চলে এসছি। ইয়ো, ঢুকে যাও, ঢুকো। ফাইনালি আমরা পুলিশের প্যারা ছাড়া আসতে পারছি। আসতে তো সামনে হচ্ছে বাইকগুলো রাখতে হবে একটা জায়গায়। সোজা সোজা যাও, উঠো উঠো উঠো। ভাই 500 টাকার নোটটা আমার। 3টা টিকিট, এটা হচ্ছে অন্তর্জাল, ঠিক আছে? 1টা 2টা 3টা। হ্যাঁ, তুমি আমি না গাইডা বললাম হচ্ছে এই যে কোথা লাগছে, তার জন্য তোমাদেরকে নিয়ে আসছি কে এটা বিল কে দিবে? টিকিট তো আমি দিই, খাওয়াইলাম তুমি। ওকে, এটা কিন্তু আমি খাওয়াই দিয়েছি অলরেডি, ক্লিয়ার। সবই ঠিক আছে, আমি খালি খাইতেছি। घरों बदमी एक लाट भरती किन्ने सी मैं देखे हलाक करती किन्नियां दे दिलां ते चला गई यारियां जदों जांदी जांदी मेरे नाल गल करदी करदी सी भला हाथे उत्ते टैम दा दूर जांदी देख मेरा दिल सहमदा कहंदी मैनू मेरे कोलों हथ जा छड़ा के हुण जांदे हो गए 9:45 होए होए नी तू सोहणी भाली करदा दिल मिलण नू काली खातों 2,000 years later. তো আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে গেছি, পার্কিং থেকে বাইকটা এখন বের করি। ঘড়িতে এখন বাজতেছে হচ্ছে প্রায় 10টার কাছাকাছি। মুভি দেখছি হচ্ছে অন্তর্জাল, বাট তেমন একটা ভালো লাগে নাই। তো এখানে হচ্ছে টোকেনটা দিতে হবে, টোকেনটা দেই। তো ঘড়িতে এখন বাজতেছে 10:54, আই মিন 11টার কাছাকাছি। আমরা টিএসসিতে আসছিলাম, এখানে একটু আড্ডা দিলাম, দেন চা খাইলাম, কজ ঠান্ডা লাগতেছিল। আসলে কিন্তু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ওই যে দেখা যাইতেছে কুয়াশা হালকা। তো ভিডিওটি আর লং করতে চাইতেছি না, এখানে এন্ড করে দিব। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল দেন স্টে সেফ, ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ।